হ্যালো গাইস, তো তোমরা আছো লিভ মাই প্যারট ইউটিউব চ্যানেলে। তো তোমরা বলতে পারো বেশি বেশি কেন মিঠুকে নিয়ে তরমুজ খাওয়ানোর ভিডিও কেন করছি। তো আমাদের বাড়িটা গ্রামের ভিতরে, তা আমাদের এদিকে যা এই টাইমে তোমরাই জানো এই টাইমে তরমুজটা বেশি হয় চাষ। তো এই তরমুজের দানাটা ও খেতে ভালোবাসে খুব। মিঠু যেটা খেতে ভালোবাসে তো সেটাই খাওয়ানোর চেষ্টা করি বেশি করে। ওই মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠেই আমাদের এই মাঠটাই চাষ হয় তরমুজে। দেখছো পুরো মাঠ তরমুজে চাষ হয়ে যায়। এখন তরমুজ ভেঙে গেছে, চাষ দিয়েছে জমিগুলো। তো চলো মিঠুর কাছে যাওয়া যাক, দেখি মিঠু কি করছে। Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm.